হাই ফ্রেন্ডস, আজকে আলোচনা করব একটা কাশির ড্রপ বা একটা কাশির সিরাপ সম্পর্কে। যাদের ঘরে নিউবর্ন বেবি, অ্যাকচুয়ালি যাদের এজটা 0 থেকে 5 থেকে 6 মাস বয়স পর্যন্ত, তাদের ক্ষেত্রে মেডিসিনটি খুব ইউজফুল। ইভেন এই মেডিসিনটি কি কি কাজে ব্যবহার করা হয়, যেহেতু এটা অ্যাকচুয়ালি কাশির সিরাপ, যে কোনো কাশির ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। তো চলো শুরু করি। তো মেডিসিনটির নাম রয়েছে অ্যামব্রক্স এলএস ড্রপ এবং গ্লোবেক্স হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল দ্বারা এই মেডিসিনটি তৈরি হয়েছে। যার প্রাইস রয়েছে সামান্য পরিমাণ, খুব 72 টাকা মতন প্রাইস রয়েছে। এর ভিতরে যে মেন 3টি প্রিপারেশন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ: লিভো সালবুটামল সালফেট, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড অ্যান্ড গুয়াফিনেন্স। অ্যাকচুয়ালি এটা ড্রপ ফর্মে আসে, তো এটা অ্যাকচুয়ালি এটা এমএল ফর্মে না, 15 ml এর আসে, খুব নিউবর্ন বেবিদের জন্য। ইভেন এর ভিতরে যে কম্পোজিশনগুলো রয়েছে, সেই কম্পোজিশনগুলো: লিভো সালবুটামল সালফেট রয়েছে 0.25 mg, অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে 7.5 mg এবং গুয়াফিনেন্স রয়েছে 12.5 mg। তো যে সমস্ত বাচ্চাদের অনেক সময় দেখা যায় যে অনেকটা ঠান্ডা লেগে গেল, বা এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই ওয়েদার চেঞ্জের জন্য অনেক সময় কফিং হতে থাকে। কফিংয়ের সঙ্গে বাচ্চারা অনেক সময় কি করে যে বমি করে ফেলে, বা অনেক সময় সাঁই সাঁই করে বুকের মধ্যে, বা হাঁপিয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো রেজাল্ট দিয়ে থাকে, যেহেতু এর ভিতরে লিভো সালবুটামল সালফেট রয়েছে। তো অ্যালার্জিক রিয়াকশানটাকে অনেকটা কমিয়ে দেবে। বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ইউসোনিফিলের পরিমাণটা বেড়ে যায়, যার কারণে খুসখুসে কাশি, ইভেন অনেক সময় কাশতেই থাকে এবং কাশতে কাশতে সময় ভমিটিং করে ফেলে। তো সেই যে প্রভাবটা, সেটা অনেকটা কমিয়ে দেবে। ইভেন এর সঙ্গে এমব্রক্সল হাইড্রোক্লোরাইড ও গুয়াফিনেন্স কি করে, এই কফটাকে তুলে ফেলতে সাহায্য করে। যখন বাচ্চার বুকে জমে থাকা কফগুলি বেরিয়ে আসে, তখন বাচ্চা অনেকটা হালকা বোধ করে এবং কাশিটা স্বাভাবিকভাবে কমে যায়। তো শুধুমাত্র এই যে কাশির সিরাপ, এটা ইউজ করলেই হবে না, এর সঙ্গে অ্যান্টিবায়োটিক্স পর্যন্ত ইউজ করতে হবে। তো আমার অলরেডি ছোট বা নিউবর্ন বেবিদের জন্য অ্যান্টিবায়োটিক্সের যে ভিডিওগুলো, সেগুলো ডিটেলসে করা রয়েছে, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। ইভেন এবার চলে আসি ডোজ সম্পর্কে। মেডিসিনটা খুললে তোমরা দেখতে পাবে এরকম ড্রপার ফর্ম পাওয়া যায় এবং এরকম একটা লিকুইড ফর্মে দেওয়া রয়েছে। তো কোনো সময় তোমরা এই যে সিপিটা রয়েছে, তো এই সিপিতে তোমরা মেপে খাওয়াবে না, সবসময় চেষ্টা করবে ড্রপারে খাওয়ানোর। তো অ্যাকচুয়ালি নিউবর্ন বেবি যাদের এজটা মোটামুটি কেবল 1 থেকে 2 মাস, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটি দিনে 2 থেকে 3 বার পর্যন্ত ইউজ করা যেতে পারে, 5 থেকে 6 ফোঁটা পর্যন্ত। অনেক সময় দেখা যায় 6 থেকে 7 মাস। তো সেই ক্ষেত্রে এই মেডিসিনটি 15 থেকে 16 ফোঁটা বা 15 থেকে 16 ড্রপস পর্যন্ত ইউজ করা যেতে পারে ডেলি, 1 থেকে 2 টাইম পর্যন্ত। ইভেন যাদের সাইড এফেক্টস বলতে গেলে নর্মালি এর কোনো সাইড এফেক্টস নেই, তবে এটা খাওয়ার পর অনেক সময় বাচ্চারা একটু ভমিটিং করে দিতে পারে, বা অনেক সময় দেখা যায় অ্যালার্জিক রিয়াকশান হতে পারে। তো যদি এরকম অ্যালার্জিক রিয়াকশান বেরোয়, তবে তৎক্ষণাৎ মেডিসিনটি নেওয়া থেকে বিরত থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে, লাইক এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য থ্যাংক ইউ।